আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো অনেকদিন যাবত অনেকেই বলতেছিলেন যে ভাই পিসি বিল্ডের ভিডিও নিয়ে আসতেছি না। সো আজকে ফাইনালি ৳৬৫,০০০ দিয়ে আপনাদের জন্য একটা বিল এনেছি। আজকের বিলটিতে কিন্তু জিপিইউটা অ্যাবসেন্ট আছে। কারণ বরাবরের মতো আমি যে ২ টা বিল বানিয়েছি সেক্ষেত্রে জিপিইউ ইনক্লুড করি নাই। এর কারণ হচ্ছে আগে ৬৫ থেকে ৳৭০,০০০ র মধ্যে 1660 দিয়ে একটা ভালো সুন্দর মানের গেমিং পিসি বানানো যেত। বাট বর্তমানে গ্রাফিক্স কার্ডের যেই দাম, এক্ষেত্রে আমাদের ৳১,০০,০০০ ৳১,০০,০০০ র উপরে চলে যাচ্ছে। তো আমরা যদি ২০২২ সালের আ আ প মার্চ এপ্রিল পর্যন্ত ওয়েট করি তাহলে পরে কিন্তু গ্রাফিক্স কার্ডের দাম অনেক কমে যাবে এবং আই হোপ তখন গ্রাফিক্স কার্ডটা নিয়ে নিলে পারে আপনাদের লাভ হবে। আজকে মূলত বিলটি করা হবে ৳৬৫,০০০ র আশেপাশে। ৳৬৫,০০০ র কমেই হয়ে যেতে পারে। বাট ডিপেন্ড করে আপনারা কিভাবে চয়েস করতেছেন তার উপরে। ভিডিওটি শুরুর আগে আমি আমাদের লেটেস্ট সাবস্ক্রাইবার আল শাহরিয়ার নাহিনকে একটা জোরে শাউট আউট দিতে চাই। থ্যাংক ইউ ফর দ্য সাবস্ক্রাইবিং। তো যারা এখনো সাবস্ক্রাইব করে নাই প্লিজ ডু সাবস্ক্রাইব। কারণ আমি এখন থেকে ডিসাইড করেছি যে যারা নতুন সাবস্ক্রাইব করবে ভিডিওর মধ্যে তাদের শাউট আউট দেওয়ার জন্য। আজকের ভিডিওটা পুরোটাই চয়েসের উপরে এবং অনেকগুলা চয়েস নিয়ে আমি কথা বলবো, অনেকগুলা ফ্যাক্টর নিয়ে আমি কথা বলবো। সো আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব যে ভিডিওটা না টেনে পুরোপুরি দেখার জন্য। আ ভিডিওটা যদি পুরোপুরি দেখেন তাহলে পারে এই বিলটি কেন করা হচ্ছে আর এই কম্পোনেন্ট গুলো কেন চুজ করা হয়েছে সেক্ষেত্রে আপনি পুরোপুরি ধারণা স্পষ্ট হয়ে যাবে। আর আপনাদের ক্ষেত্রেও সেই কম্পোনেন্ট গুলো চুজ করতে অধিক সহজতর হবে। এবং বেশি কথা না বলে চলুন ভিডিওতে চলে যাওয়া যাক। আমি আছি সাদ শাহরিয়ার, আপনারা দেখছেন রিভার ওয়াইন টেক। আমার এই বিল্ডে আমি মাদারবোর্ডের আগে সিপিইউ নিয়ে কিছু কথা বলবো। আর এই সিপিইউটা নিয়ে কথা বলার কারণ হচ্ছে যেহেতু আমরা ৬৫ থেকে ৭০,০০০ র মধ্যে পিসি বিল্ড করতেছি, সো এটা একটা মিড রেঞ্জ পিসি হবে ফর গেমার্স অ্যান্ড প্রোডাক্টিভ ওয়ার্ক। হ্যাঁ, অনেকদের কাছেই এই টাকাটা অনেক বেশি মনে হতে পারে, বাট আসলেই এটা একটা মিড রেঞ্জ পিসি হতে যাইতেছে। বর্তমানের যে প্রাইস অনুযায়ী একটা মিড রেঞ্জ পিসি হইতেছে। আমি কিন্তু আমার আগের ভিডিওগুলোতেও বলেছি যে মিড রেঞ্জ বাজেটের যেই পিসি বিল্ডগুলো করা হয় সেগুলো কিন্তু প্রসেসর সেন্ট্রিক সবচেয়ে বেশি করা হয়। আর এক্ষেত্রে কোনো পার্থক্য হবে না। তো আমরা এই বিলটিতে সিপিইউ হিসেবে রেখেছি ইন্টেলের কোর i7 10 জেনারেশন সিপিইউটি। ইন্টেল কোর i7 10700 মডেলটির সিপিইউটিতে বেস ক্লক স্পিড রয়েছে 2.90 গিগাহার্টজ এবং বুস্ট ক্লক স্পিড করলে পারে সর্বোচ্চ 4.8 গিগাহার্টজ পাওয়া যাবে। ৮টি কোর এবং ১৬টি থ্রেড সম্পন্ন সিপিইউটিতে ইন্টেলের আলট্রা এইচডি 630 গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন, যা আপনাকে বিভিন্ন বেসিক কাজ যেমন ব্রাউজিং, তারপরে এডিটিং এসব কাজ হ্যান্ডেল করতে সাহায্য করবে। মূলত এই প্রসেসরটা চুজ করার কারণ হচ্ছে ইন্টেল কোর i7 আর ইন্টেল কোর i9। এই দুইটা প্রসেসরের মধ্যে খুব বেশি একটা তফাৎ দেখা যায় না। আপনাদের অনেকের মধ্যে যদি কনফিউশন থাকে তাহলে পারে বিভিন্ন বেঞ্চমার্কিং ইউটিউব চ্যানেলগুলোতে যে বেঞ্চমার্ক দেখে আসতে পারেন। ইন্টেল কোর i7 আর কোর i9 এর মধ্যে খুব স্লাইটলি একটা প্রাইস ইমপ্রুভমেন্ট আছে। বাট ইন্টেল কোর i5 এর যে 11 জেন আছে সেটা কিন্তু বেশ ম্যাসিভ একটা আপডেট দিয়েছে। বাট কোর i7 আর কোর i9 এর ক্ষেত্রে কিন্তু 10 জেন থেকে 11 জেনে বেশি একটা আপগ্রেড দেখা যায় না। সেক্ষেত্রে আমরা 10 জেনের এটা ইউজ করতেছি। এবার অন্য কথায় আসি যে অনেকে বলতে পারবেন যে ভাই ইন্টেলের 10700 কেন? আমরা তো 10700K যে ইয়েটা সিরিজটা ওই সিরিজটা ইউজ করতে পারতাম, ওভারক্লকিং এর জন্য বেশ ভালো হতো। এখন অনেকেই বলতে পারেন যে ভাই 10700K কেন ইউজ করা হলো না বিলটিতে? এর কারণ হলো আমরা ওভারক্লকিং এর দিকে বেশি মনোযোগ দিচ্ছি না। এছাড়াও আমরা যেহেতু গ্রাফিক্স কার্ড নিচ্ছি না সেহেতু আমাদের ডিসপ্লে অন করার জন্য একটা মিনিমাম যেই গ্রাফিক্স কার্ড লাগবে সেটা তো ইন্টেল প্রোভাইড করতেছে। আর সেই কারণে আমরা হচ্ছে 10000K এর দিকে না যেয়ে আমরা 10000 সিম্পল যেটা আছে সেই বেস ভার্সনটা নিয়েছি। এখানে আমি আপনাদের আরেকটা বুদ্ধি দিতে পারি। সো আপনারা যদি চান যে 10700K নিবেন আর পরবর্তীতে আপনি গ্রাফিক্স কার্ড নিবেন, তখন ক্ষেত্রে আপনি একটা কাজ করতে পারেন যে এখন বর্তমানে মোটামুটি কাজ চালানোর জন্য একটা 710 অথবা 910 যেকোনো একটা গ্রাফিক্স কার্ড কিনে মোটামুটি কাজ চালানোর মতো যাতে ডিসপ্লেটা চলে আসে এই জন্য ব্যবহার করলেন। আর কিছুদিন পরে যদি আপনি গ্রাফিক্স কার্ডটা নিয়ে নেন সেক্ষেত্রে আলাদা হতে পারে। আপনি 10000Kটা নিয়ে নিতে পারলেন, আবার একটা ছোট ৫-৬ হাজার টাকা ইনভেস্ট করে একটা সেকেন্ড হ্যান্ড গ্রাফিক্স কার্ড কম দামের গ্রাফিক্স কার্ড কিনে চালাইলেন। এটা কাজ করবে, বাট আমার কাছে মনে হয় না ইটস ওয়ার্দি হবে। কারণ ৫-৬ হাজার টাকা একটা গ্রাফিক্স কার্ডের উপরে ওয়েস্ট করবেন, সেটা কিন্তু পরবর্তীতে আর কোনো কাজই হইতেছে না। সো আমি আপনাদের রিকমেন্ড করব যে যদি গ্রাফিক্স কার্ড এখনই নিয়ে নিতে পারেন তাহলে পারে
1000K দিকে যান। আর যদি দেখেন যে 4-5 মাসের মধ্যেও আপনি গ্রাফিক্স কার্ড নিতেছেন না, সেক্ষেত্রে আমি আপনাদের সাজেস্ট করব যে এই 10100 এই বেস ভার্সনটা, যেটা এই ইন্টিগ্রেটেড গ্রাফিক্স কার্ড আছে, সেটা নিতে। অনেক বকবক করলাম সিপিইউ নিয়ে, এবার আসা যাক মাদারবোর্ডের ক্ষেত্রে। আমরা মাদারবোর্ড হিসেবে এই বিল্ডটিতে রেখেছি আসুসের টাফ গেমিং B460 ATX মাদারবোর্ডটি। এটা মাইক্রো ATX না, আমি আবার বলতেছি যে এটা কিন্তু মাইক্রো ATX মাদারবোর্ড না। সো আপনারা যখন কেসিং নেবেন সেক্ষেত্রে দেখবেন যে এটা যেন মাইক্রো ATX কেস না হয়, ATX কেস হয়। আসুসের টাফ গেমিং B460 প্লাস এর এই মাদারবোর্ডটি ইন্টেলের 10 জেনারেশনের চিপ সাপোর্ট করে। যেহেতু আমরা ইন্টেলের কে ভার্সন ব্যবহার করছি না, তাই আসুসের জেড সিরিজ আর আমরা এখানে মাদারবোর্ডটি নিইনি। ওই যে আগে বলেছিলাম যে আমরা ওভারক্লকিং এর দিকে বেশি নজর দিচ্ছি না, যেহেতু আমাদের মেন প্রায়োরিটি ওভারক্লকিং না, সেক্ষেত্রে আমরা জেড সিরিজের মাদারবোর্ড না নিয়ে আসুসের এই বি সিরিজের মাদারবোর্ডটি নিয়েছি। ইন্টেলের LGA 1200 চিপ সাপোর্টেড মাদারবোর্ডটির সর্বোচ্চ 128GB পর্যন্ত DDR4 র্যাম সাপোর্ট করতে পারবে। মাদারবোর্ডটিতে থাকছে 3 বছরের ওয়ারেন্টি। এছাড়াও মাদারবোর্ডটিতে বহুত ইন্টারনাল সকেট সমূহ রয়েছে এবং এর শর্ট ডিসক্রিপশন স্ক্রিনে দেখানো হচ্ছে, আপনারা চাইলে পজ করে দেখে নিতে পারেন। এই তো গেল মাদারবোর্ডের কথা, বাট এইখানে এক্সেপশনাল হিসেবে আমরা র্যাম নিয়েছি ক্রোসিয়ারের ডোমিনেটর প্লাটিনাম RGB ভার্সনটি। এখানে আমরা RGBর একটি স্টিক ইউজ করেছি, যে পরবর্তীতে যদি আপনারা বাজেট বাড়াতে পারেন সেক্ষেত্রে আর একটা স্টিক নিয়ে নিতে পারবেন। আর একটা কথা, ভিডিওতে আমরা প্রাইসিং না বললে পারেও দেখবেন স্ক্রিনে আমরা যে স্ক্রিনশটটা দিয়ে দিই সেখানে কিন্তু প্রাইসিংটা লেখা থাকে। এছাড়াও আমাদের ডিসক্রিপশনে গিয়ে আপনি প্রাইসিংটা দেখে নিতে পারেন। তো আমি র্যামের কথায় ছিলাম। কোর্সিয়ারের এই প্লাটিনাম ডোমিনেটর র্যামটি ইউজ করার মূল কারণ হচ্ছে লুকস। এর লুকসটা আমার কাছে জোস লাগছে মামা, আর মূলত সেই কারণে আমি এই র্যামটি সিলেক্ট করেছি। আপনারা যদি RGB আপনাদের মেন প্রায়োরিটি না থাকে, অনেকেই আছেন যারা RGB পছন্দ করেন না, মূলত লুকের কারণে, আর যেহেতু বাজেট আছে সেক্ষেত্রে আমি একটা স্টিকের ক্ষেত্রে এখানে ইউজ করেছি। একটা স্টিকে 6000 টাকা পড়ে যাচ্ছে। আপনার যদি RGB মেন প্রায়োরিটি না থাকে, এছাড়াও কিন্তু যদি আপনাদের RGB মেন ফোকাসে না থাকে আর আপনি যদি চান যে প্রাইস কাটিং করার জন্য এবং 2টি স্টিক নেওয়ার জন্য, সেক্ষেত্রে আপনি অন্য কোনো কোম্পানির অথবা ক্রোসারের নন RGB যেটা আছে সেটা নিতে পারেন। সেক্ষেত্রে আপনার 1200 থেকে 1500 টাকা সেভ হবে। এছাড়াও আপনি আর কিছু লাগিয়ে আরও একটা র্যাম স্টিক নিয়ে নিতে পারেন। এখানে আরেকটা কথা বলতে চাই যে এই ডোমিনেটর র্যামটা আমি নিয়েছি কারণ কি অনেকেই হয়তো বা কে ভার্সনটা নেবেন, ইন্টেলের কে ভার্সনটা 1000K। আমি এই র্যামটা দেওয়ার মূল কারণ হচ্ছে যেহেতু অনেকেই 1000 বেস ভার্সনটা না নিয়ে 1000K ভার্সনটা নিতে পারেন, সেক্ষেত্রে যাতে আপনি ওভারক্লকিং এর সময় সহায়তা পান, হেল্প পান, সেক্ষেত্রে আমি ডোমিনেটর র্যামটি ইউজ করেছি। সো এটা সিলেক্ট করার জন্য যে আহামরি কিছু আছে সেটাও না, বাট আপনারা নন RGB ভার্সন অন্য কোনো ভার্সন না নিলেও নিতে পারেন, আমার কোনো আপত্তি নেই। ওকে, স্টোরেজের কথায় আসি এবার। মূল কথা, এখানে SSD কে আমরা স্টোরেজ না ভেবে বুট ডিভাইস হিসেবে ব্যবহার করতেছি। এখানে SSD হিসেবে আমরা ব্যবহার করতেছি স্যামসাং এর 970 EVO প্লাস এর 250GB এর যে SSD-টা, সেটা এই SSD-টা মারাত্মক লেভেলের ফাস্ট। কিন্তু আপনারা যদি অন্য কোনো কোম্পানি নিতে চান, যেমন ট্রান্সেন্ডের SSD গুলো একটু স্লো হলে পারেও তাদের প্রাইসগুলো কিন্তু বেশ রিজনেবল, তাহলে পরে আপনারা ট্রান্সেন্ডের একটা 250GB অর্থাৎ 256GB এর একটা SSD নিয়ে নিতে পারেন। এই হার্ড ডিস্কটা পুরোটাই আপনাদের উপরে। আমি সাজেস্ট করব 1TB এর ওয়েস্টার্ন ডিজিটাল ব্লু অথবা ওয়েস্টার্ন ডিজিটাল গ্রিন এর একটা হার্ড ডিস্কটা নিয়ে নিতে। এছাড়াও যদি আপনাদের ডিমান্ড বেশি থাকে তাহলে পরে আপনারা বেশি নিতে পারেন, কিন্তু এই হার্ড ডিস্কের কস্ট কিন্তু বিলের মধ্যে ধরা হচ্ছে না। সো আপনারা যদি হার্ড ডিস্কটা নিচ্ছেন তাহলে পরে এক্সট্রা কস্ট পড়বে। এবার আসি মূল প্রতিপাদ্য বিষয়, পাওয়ার সাপ্লাইয়ের ক্ষেত্রে। মূল প্রতিপাদ্য বিষয় বললাম কেন, অনেক বেশি আহাম্মককে আমি দেখি যে অনেক ভালো ভালো ফ্ল্যাগশিপ টাইপের মানে কম্পোনেন্ট ইউজ করতেছে, প্রসেসর, মাদারবোর্ড, হার্ড ডিস্ক এইসব ইউজ করতেছে, বাট আনফরচুনেটলি সে 1800 থেকে 2000 টাকার মধ্যে একটা কেস কিনে নিম্নমানের, ওইখানে সে দেখে যে 500 ওয়াট 600 ওয়াটের একটা নন ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই, ওটা দিয়ে সে কাজ চালাইতেছে। আপনাদের কাছে আমার একটা হাম্বেল রিকোয়েস্ট যে প্লিজ নন ব্র্যান্ডেড পাওয়ার সাপ্লাই এবং নন ব্র্যান্ডেড কেস প্লিজ ইউজ করবেন না। আপনাদের ডিভাইসগুলোর ওভারঅল পারফরমেন্স কিন্তু নির্ভর করে এই যে কেসিং এর এয়ারফ্লো এবং আপনি কোন পাওয়ার সাপ্লাইটা ইউজ করতেছেন, পাওয়ার কিভাবে ডিস্ট্রিবিউট করতেছে সেটার উপরে কিন্তু অনেকটা ডিপেন্ড করে। তো আমি পাওয়ার সাপ্লাই হিসেবে এখানে আপনাদের রিকমেন্ড করবো কুলার মাস্টারের MWE 450 ওয়াটের V2, যেটা নন মডিউলার বাট 80+ ব্রোঞ্জ সার্টিফাইড পাওয়ার সাপ্লাই। এখানে আমি একটা ইম্পর্টেন্ট কথা বলে রাখি যে 450 ওয়াট আমি ইউজ করছি বলে আপনাদের ইউজ করতে হবে সেটা কোনো কথা নাই। এক্ষেত্রে আপনাদের ডিপেন্ড করে যে আপনাদের ডিমান্ড কতটা, আপনি কোন পাওয়ার সাপ্লাই ইউজ করতেছেন। আপনি যদি মনে করেন যে ইন ফিউচার আপনারা 1650 সুপারের বেশি আর যাবেন না, মূলত ফিউচারে
আপগ্রেড করলেও 1650 সুপারের মধ্যে থাকবেন, সেক্ষেত্রে 450 ওয়াট ইজ এনাফ। এখন কিনলে পারো তখন আপনি 1650 সুপারের সাথে চালাতে পারবেন। বাট 1660-তে যদি যান তাহলে পারে 550 ওয়াটটা ইউজ করা রিকমেন্ডেবল হবে, এবং তার উপরে গেলে পারে কনসিস্টেন্টলি 100 করে করে বাড়তে থাকবে। আর যদি আপনারা RTX 30 সিরিজের কোনো পাওয়ার সাপ্লাই নিতে চান তাহলে পরে আমি আপনাকে সাজেস্ট করব 750 ওয়াট অথবা 800 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই খুব ভালো দেখে নিয়ে নেন। এখন যদি আপনি একটু কষ্ট করে নিয়ে নেন তখন কিন্তু আপগ্রেডের সময় আপনার আর পাওয়ার সাপ্লাইটা বদলানো লাগতেছে না। অনেকেই এই ভুলটা করে, হ্যাঁ আমি জানি যে আপনারা অনেকেই জানেন যে পাওয়ার সাপ্লাইটা কত ইম্পর্টেন্ট, বাট অনেকেই ভুল করে। এই জন্য আমি বললাম যে ভাই 450 ওয়াট 350 ওয়াট এরকম একটা আবুল তাবুল পাওয়ার সাপ্লাই যদি দোকানদার আপনাদের হাতে ধরায় দেয় প্লিজ নেবেন না। আপনাদের ডিমান্ডকে আপনারা আগে দেখেন যে আপনারা ইন ফিউচার কি আপগ্রেড করবেন, তার অনুযায়ী আপনারা ডিমান্ড ওয়াইজ একটা পাওয়ার সাপ্লাই চুজ করেন। ভাই কেস পুরোটাই আপনার উপরে, কারণ যদি আমি পার্টিকুলার কোনো কোম্পানির নাম নেই তাহলে পরে আপনারা আমাকে বলবেন যে আমি এই কোম্পানির হয়তো বা ফ্যান বয় অথবা আমি এই কোম্পানির দালাল। সো আমি বলি যে কেসটা সম্পূর্ণ লুকের উপরে এবং চয়েসের উপরে, আপনাদের যেই কেসটা পছন্দ হয় সেই কেসটা আপনি ইউজ করতে পারেন। বাট আমি সাজেস্ট করি যে যেইগুলো হচ্ছে ব্র্যান্ডেড, অনেক নাম করা বাংলাদেশে, সেগুলোর মধ্যে থাকাই ভালো। নন ব্র্যান্ডের দিকে যেমন চায়না ভার্সনের দিকে না যাওয়া ভালো। আর যেহেতু 65,000 টাকা বাজেট, সেক্ষেত্রে 58,000 টাকা বাদ দিলে আরও 7,000 টাকা থাকে, যেটা আমি কেসিংয়ের ক্ষেত্রে রিজার্ভ করে রেখেছি। আপনারা 7,000 টাকায় আবার কেসিংয়ে খরচ করে দিয়েন না। মূলত 4-5,000 টাকার মধ্যে একটা সুন্দর কেস কিনে আর বাদ বাকিগুলো ফ্যানের পিছনে খরচ করেন, অথবা একটা মূলত এক্সটার্নাল কুলার কিনে নিতে পারেন সিপিইউ এর জন্য, সেক্ষেত্রে ভালো হবে, যেহেতু ইন্টেলের স্টক কুলারগুলো অত ভালো হয় না। তো এই ছিল আজকের মতো, একটু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করেছি, হয়তোবা অনেক আপ টু মার্ক হয় নাই, যেহেতু আমাদের এই চ্যানেলটা নতুন এবং আমিও নতুন। শুরুর দিকে অনেক ভুল হবে, বাট আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট যে আপনারা অবশ্যই কমেন্টে লিখবেন যে আমার কি কি ভুল হচ্ছে অথবা আমি কি কি ইমপ্রুভমেন্ট করতে পারি। সেক্ষেত্রে আমি কিন্তু আরও ভালো আমাকে আপগ্রেড করতে পারবো এবং আমার কন্টেন্ট কোয়ালিটি কিন্তু আমি আরও ইমপ্রুভ করতে পারবো। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামীকাল। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।